হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এটা আমাদের বাসার ছাদ থেকে এই ভিউ, বুঝতে পারছেন? আমাদের বাসার ছাদ থেকে এই ভিউ পুরোটা এলাকা জুড়ে। দেখুন, আমরা সুন্দরবনে থাকি। এটা কোন এলাকা আপনারা গেস করে বলতে পারলে আপনাদের জন্য বিশেষ পুরস্কার আছে। এই যে নিচে, এটা আমাদের বাসার নিচের ভিউ, আর এটা হচ্ছে আমাদের ছাদের ওপর থেকে এই ভিউটা আমরা পেয়ে থাকি সাধারণত। দেখুন কতটা সুন্দর আর নির্মল। এগুলা হচ্ছে গজারি গাছ, আর ভেতরে যে ছোট ছোট গাছগুলো দেখতেছেন এগুলা হচ্ছে আকাশমণি গাছ। তো এটা আমাদের বাসার ছাদ, আর এটা হচ্ছে নিচের ভিউ, ওইটা আমাদের বাসার গেট। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। অন্য পাশটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের বাসার অন্য সাইডটা। দেখুন পুরোটা এলাকা জুড়েই আমাদের বাসায় এইরকম ভিউ পাওয়া যায়। দেখতে কিন্তু দারুণ লাগে, এখানে ঘুরতেও অনেক মজা। আমাদের বাসার নিচের অংশ দেখুন, দেখুন এটা পুরোটা পরিবেশটাই অনেক নির্মল। পুরোটা এলাকা জুড়ে আসলে গজারি গাছ, আর তার মধ্যে মধ্যে মানুষ হেঁটে হেঁটে ওই যে রাস্তা তৈরি করেছে বাজারে যাওয়ার জন্য, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। তো আমাদের হচ্ছে অক্সিজেনের কোনো অভাব নাই। আমরা হচ্ছে অক্সিজেন একেবারে প্রাকৃতিক অক্সিজেন। আমাদের অক্সিজেন এত নির্মল, দারুণ সুন্দর। দেখুন পুরোটা, যত দূর আপনার চোখ যাবে পুরোটাই এরকম, আর এই সুন্দর আকাশ। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিবেশ আমাদের বাসার ভিউটা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দারুণ লাগে। বাসায় হচ্ছে ছাদে কাজ হচ্ছে, তাই পুরো ছাদটা দেখাতে পারলাম না, ছাদ এখন অনেক ময়লা। বাট দেখুন পরিবেশটা কতটা সুন্দর। অনেকে ভিডিও দিলে বলেন না আপনাদের বাসার পুরোটা ভিডিও দিতে, তো পুরোটা ভিডিও কখনো দেওয়া হয় নাই। ওই যে বাসায় ছাদে কাজ শুরু হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে মারাত্মক ভিউ আমাদের বাসার।